আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গরিব বেগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি আপনার অনেকের উপকার হবে। অনেকেই আপনার ধারণা যে আপনার টাইমিং সিন মনে হয় লুজ হলে আবার খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হয়। আসলে একটা উপায় আছে যাতে আপনার আরও 4-5 হাজার কিলো ইউজ করতে পারবেন। আপনার খুব বেশি না, আপনার 20-30 টাকা খরচ করলেই আপনি টাইমিং সিংটা হয়তো আরও 5,000 কিলো পরে 5,000 বা 7,000 কিলো 10,000ও যেতে পারে, আপনার অনেক পরে চেঞ্জ করলেও হবে। আপনাদের দেখাবো কিভাবে আপনার জিনিসটা করবেন। আপনার এই টাইমিং চেঞ্জের অ্যাডজাস্টমেন্ট, আপনার এই যে অ্যাডজাস্টারটা আছে এটা মনে করেন আপনার এরকম থাকে। এটা টাইমিং সিনটা যত লুজ হয় আস্তে আস্তে এটা অটোমেটিক আস্তে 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 এভাবে হয়। আমি আপনাদের প্র্যাকটিক্যাল বুঝাই দিতেছি। মনে করেন এটা আপনার টাইমিং সিনটা লাগানো আছে ইঞ্জিনের সাথে, আর এটার নাম হচ্ছে টাইমিং গার্ডার। আপনি এটার সাউন্ডটাকে আর কি নয়েজটাকে এটা মেনটেন করে, আপনার নয়েজটা যাতে না হয় এটার সাথে ঘষা লাগে, এই জন্য নয়েজটা হয় না। টাইমিং সিন ঘোরার যে আপনার গাড়ির স্পোকেটের চেইন যেরকম নয়েজ করে ওইটা এটাও তো ছোট চেইন, আপনার এটা যাতে নয়েজ না করে এই জন্য আপনার এই গার্ডারটা দেওয়া হয় দুই সাইডে দুইটা। এটা আস্তে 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 ভিতরে যায়, আর যত লুজ হয় ভিতরে যায়, এক পর্যায়ে আর জায়গা থাকে না। তা আপনাদের প্র্যাকটিক্যালি বুঝাইতেছি। মনে করেন এটা আপনার মনে করেন টাইমিং সিংটা নতুন আছে, নতুন অবস্থা ঠিক এভাবে থাকে। ঠিক এভাবে থাকে। এরকম থাকে আস্তে আস্তে। এইখানে একটা ইয়ে আছে আপনার ইঞ্জিনের ভিতরে, তো এটা এত লাগানো থাকে। যখন এটা আমি তো ইঞ্জিনে দেখাইলে আপনারা বুঝবেন না, এই জন্য প্র্যাকটিক্যাল আপনার বোঝানোর জন্য সুবিধার্থে এভাবে আমি দেখাইতেছি। এটা এইরকম থাকে। যখন জিনিসটা লুজ হয় এটা মনে করেন এটা অটোমেটিক, যখন মনে করেন এটা লুজ হয় আস্তে আস্তে এই যে দেখেন অটো, এটা কিন্তু ঠেলতে আছে অটোমেটিক। যত লুজ হয় আস্তে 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 মাথায় চলে যায়, এক পর্যায়ে দেখা যায় মাথায় আর জায়গা থাকে না। মনে করেন এখানে কিন্তু আরও গ্যাপ আছে, ইচ্ছে করলে কিন্তু এইখানে আরও টাইটের জায়গা আছে। যতক্ষণ পর্যন্ত এটার সাথে এটা ধাক্কা না লাগে ততক্ষণ পর্যন্ত টাইটের জায়গা আছে। মনে করেন এই যে প্রায় অনেকখানি ফাঁকা আছে, মনে করেন এই ফাঁকাখানি দূর করার জন্য ওর থেকে এই যে টাইমিং অ্যাডজাস্টার এটার সামনে এটা থাকে এই পর্যন্ত। এই দেখেন এটা থাকে হচ্ছে এই পর্যন্ত, আপনার এই পর্যন্ত থাকে। এটা পরবর্তীতে যখন টাইমিং চেইন লুজ হয়ে যায়, মনে করেন লুজ হতে হতে মনে করেন এই পর্যায়ে আসলো, এই যে তখন এই মাথাটা যদি এইখানে যদি একটা স্ক্রু আপনার নাট যদি বোল্ট যদি এখানে ঝালাই করে লাগানো হয়, দেখা যায় আরও কিছুটা টাইট অতিরিক্ত দেওয়া যায়। যতক্ষণ পর্যন্ত এই গ্যাপটা আপনার টাইমিং চেইনের সাথে না লাগে ততক্ষণ পর্যন্ত টাইট করে যায়। মনে করেন এটা একটা এমার্জেন্সি একটা সিস্টেম। মনে করেন আপনি ইচ্ছে করলে 5-10 হাজার কিলো বেশি চালাতে পারবেন টাইমিং চেঞ্জ না করেই, আপনার সাউন্ড একদম ক্লিয়ারই হবে। শুধু কাজ করতে হবে আপনার এই অ্যাডজাস্টারটা খুলে এইটার মাথায় এটা নাট হালকা একটু একটা ফোঁটা ধরাই নেবেন, ঝালাই দিয়ে একটা ফোঁটা জাস্ট ধরাই নেবেন যাতে এটা আর না পড়ে। মনে করেন পরে এইটা অ্যাডজাস্টারটা ইকুয়াল হবে কি আরও একটু লম্বা হবে, টাইমিং চেইনটা একটু টাইট করবে। টাইট করার পিছনে আপনার অনেক উপকার হবে আপনার এইভাবে। আবার যখন টাইমিং চেইন নতুন লাগাবেন তখন আবার এই নাটটা এখান থেকে এমনভাবে লাগাবেন যেন আবার খুলতে বেশি কষ্ট না হয়, এভাবে আস্তে এটা লাগাই দিবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটি চালু করে দিন। ধন্যবাদ। গরিব পেজের সাথেই থাকুন।